আমি তো অনেকটা ক্লান্ত হয়ে গেছি, আর পারছি না। আরে এটা কি হলো? বস তো দেখি পড়ে গেল, তাড়াতাড়ি বসকে বাঁচাতে হবে। এই তো ছুটে গেছি। বস বস কি হয়েছে তোমার? তাড়াতাড়ি ওঠো। বস তো এভাবে উঠবে না, কি করা যায়? তাড়াতাড়ি এই টিনটা সরিয়ে ফেলি। বসের তো খুবই কষ্ট হচ্ছে, এই টিনটা উপরে পড়ে গেছে। বসকে এখন কিভাবে তোলা যায়? তাড়াতাড়ি আইডিয়া বের করতে হবে। এর জন্য আগে সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বস আমি থাকতে তোমার কিছু হবে না, তাড়াতাড়ি উঠে যাও। বস উঠে যাও। টমি আমি উঠে গেছি, আমার কিছু হয়নি, তুই ঠিক আছিস তো?